हेलो जय जगन्नाथ। तो स्वागत जनुच्छे मो चैनल तरफ रु। आज तुमको मुझे आमर लेबर कार्ड रिन्यूअल केमी करपर नुआ केमी आप्लाय करपर कत खर्च हम आदि लेबर कार्ड आम करे कौन कौन लाभ पाइपर आडरी नक तुमको देखेबी आम लेबर कार्ड रिन्यूअल केमी करपर कत कटे जदि आम चैनल को एपर्तंत सब्सक्राइब करना तले थोड़ा बेल आइकन को दबात और सब्सक्राइब कर दिखाते सब्सक्राइब करने द्वारा एम नुआ नुआ भिड सब प्रथम आपर चल एम आसी जाते कंप्यूटर स्क्रीन उपरको देख प्रथम ओपन करवा गूगल क्रोम तो गूगल क्रोम अभी ओपन हो सारी मुझे टाइप करी निर्माण श्रमिक ओडिशा पड़े आसा निर्माण श्रमिक ओडिशा तापर टाक एंटर करवा प्रथम लिखाई देख ये निर्माण श्रमिक है आपको आम क्लिक कर देख अभी वर्तमान पूरा आम ओडिशा लेबर कार्ड पोर्टाल पूरा खोली सारी ये दुईटा लांगुएज अच्छी जदि इंग्लीश कंफर्टेबल तरह इंग्लीश ओपन करके पढ़ी तुम क्लोज कर पार अप्लाई कर पार किंबा ओडिया अप्लाई कर पार ओके मुझे इंग्लीश रहा दूसरी ताप देख तल को जीवा ये लिखी देख कंस्ट्रक्शन वर्कर लॉगिन यही जगह ही आम रिन्यूअल हो पार आउ नुआ भी अप्लाई हो पार है क्लिक कर गोटे जिनस कंस्ट्रक्शन वर्कर लॉगिन यूजर नेम जदि आगुरी किए ऑनलाइन रे अप्लाई करेंगे यूजर नेम थी से यूजर नेम को ये लिखे मारे रिक्वेस्ट ओटीपी ओके तापर यू कैप्चा दे कैप्चा को ये एंटर करापर साइन इन करदी आगुरी किए रेजिस्ट्रेशन करदी नुआ फर्स्ट टाइम पर सैट के आसो अप्लाई करने तेल वर्स्ट टाइम रेजिस्ट्रेशन तुमको करने को ही पड़ो ओके प्रथम ये तुमको वन टाइम रेजिस्ट्रेशन देखे देख ये आसीगला पूरा साइट ओपन होगा कमी अप्लाई कर तार भी पूरा बरणी दे देखिए ये देख ये प्रथम हुई कंस्ट्रक्शन वर्कर तार जो कैटेगोरी अच्छी तरह ये तुम क्लिक कर पी डी एफ फाइल ओपन हो देखीदेव कैटेगोरी कौन कौन कैटेगोरी तुम अप्लाई करना तार कौन दे मतलब रिपोर्ट एक ओडिशा फर नट लेस दैन 9 डेज जदि गोटे लोक ओडिशा 90 दिन कम कम कर कम कम करप्लाई कर मिनिमम जदि लेबर कार्ड अप्लाय कर लास्ट 2 वर्ष एक्सपीरियंस थोड़ा दरकार से आगे तुमको बुझेदेवि ओके डिक्लेरेशन अच्छे डिक्लेरेशन क्लिक कर क्लिक कला प्रोसीड देखिए प्रोसीड क्लिक कले आगे देख डिक्लेरेशन क्लिक कले देन प्रोसीड ये आसला ये मार फास्ट नेम दबा ये मो फास्ट नेम दौर सरनेम जहाँ तुम सरनेम थी ताद सेक्स मेल हो फिमेल अदर कैटेगोरी हेल्ले दब ये मुझे मेल दौर मोबाइल नंबर दौर ओके ये सब इम्पोर्टेंट जिनस ये कि अच्छे जदि तुम्हें रिन्यूअल करार अच्छी तेल कौन कर तुम पाखे आगुरी कौन थी लेबर कार्ड थी लेबर कार्ड जहाँ अच्छी से आर यू रजिस्टर कंस्ट्रक्शन वर्कर जो कंस्ट्रक्शन वर्कर मैं जो लेबर कार्ड अच्छे से कंस्ट्रक्शन वर्कर से तुम कौन कर ईएसटा को क्लिक कर ईएस क्लिक कले तुम से दब कौन आम दब
ରେଜିଷ୍ଟ୍ରେସନ ନମ୍ବର ମାରିବାକୁ ଦେବ, ଯାହାଦ୍ୱାରା ତୁମେ ରିନୁଆଲ କରିପାରିବ। ଯଦି ନୂଆ କରିବାର ଅଛି ତାହେଲେ ୟାକୁ କିଛି କରିବା ଦରକାର ନାହିଁ, ଯେଉଁ ନଅରେ ଅଛି ସେ ନଅରେ ରହିବ, ତାପରେ ନେକ୍ସଟ ପ୍ରୋସିଡ଼ରେ କ୍ଲିକ୍ କରିବ। ଓକେ, ମୁଁ ବର୍ତ୍ତମାନ ନୂଆ ଆପ୍ଲାଏ କରିବାର ଅଛି ତେଣୁ ପ୍ରୋସିଡ଼ କରୁଛି। ଏଇଟା ଆସିଲା କ'ଣ ଓଟିପି, ଏବେ ମୋବାଇଲରେ ଗୋଟେ ଓଟିପି ଆସିବ, ମୋବାଇଲକୁ ମୋର ଓଟିପି ଆସିସାରିଛି, ମୁଁ ଓଟିପି ଏଣ୍ଟର କରିସାରିଛି, ତାପରେ ଯିବା ସବମିଟ୍ ମାରିବା। ୱାନ୍ସ ଟାଇମ୍ ରେଜିଷ୍ଟ୍ରେସନ ଏବେ କ୍ଲିଅର ହେଇଗଲା, କ୍ଲିଅର ହେଲା ପରେ ଏଇଠି ଦେଖ ତମର ଗୋଟେ ଆସିଲା ୟୁଜର୍ ନେମ୍, ଯେଉଁଟା ତମେ ପ୍ରଥମରୁ କହିଥିଲି ହେଲା। ଏ ୟୁଜର୍ ନେମ୍ଟାକୁ ନର୍ମାଲ ୟୁଟିଲିଟି ତମେ କପି କରିବ କିମ୍ବା ପେନ୍ରେ ଲେଖିକି ରଖିବ ହେଲା, ତାପରେ ନେକ୍ସଟ ଆପ୍ଲିକେସନ୍ ତମକୁ ମୁଁ ଦେଖେଇବି। ବର୍ତ୍ତମାନ ମୁଁ ଏଇଟାକୁ କପି କରିଦେଉଛି, ଦେଖ ଏଇଠୁ ଯେଉଁ ଦେଇଛି ୟୁଜର୍ ନେମ୍, ଏଇଠି ୟୁଜର୍ ନେମ୍ ଜାଗାରେ ୟୁଜର୍ ନେମ୍ ପକେଇବେ, ତାପରେ ମାରିବା ଫେରେ ରିକ୍ୱେଷ୍ଟ ଓଟିପି। ଏବେ ଓଟିପି ମୁଁ ଏଣ୍ଟର କରିସାରିଛି, ତାପରେ ଯିବା କ୍ୟାପଚା ଭରିବା, ଏଠୁ କ୍ୟାପଚା ଦେଇଛି ଯାହା ଲେଖା ହେଇଛି ସେ ହିଁ ଏହାକୁ ଏଣ୍ଟର କରିବା ଏଇଠି, ତାପରେ ନେକ୍ସଟ ସାଇନ୍ ଇନ୍। ପୁରା ସାଇଟ୍ ଏବେ ଓପନ ହୋଇଗଲା, ଯିଏ ଯାହା ନାଁରେ ତୁମେ ରେଜିଷ୍ଟ୍ରେସନ କରିବ ଦେଖ ସର୍ବପ୍ରଥମେ ତା ନାଁ ଉପରେ ଆସିଗଲା ଏବେ ଦେଖ। ଓକେ, ତାପରେ ଏଠି ଦୁଇଟା ଜିନିଷ ରହିଲା, ଏଠି ଗୋଟେ ଦେଖ ଆଧାର ନମ୍ବର ମାରିବ, ଯିଏ ଆପ୍ଲାଏ କରିବ ତାର ଆଧାର ନମ୍ବର, ନେମ୍ ପର ଆଧାର, ଆଧାର କାର୍ଡ଼ରେ ଯାହା ନାଁ ଅଛି ତାକୁ କ୍ଲିକ୍ କରିବ, ତାପରେ ତୁମେ ଏଟାକୁ ଡିକ୍ଲାରେସନ୍ଟାକୁ କ୍ଲିକ୍ କରିବ। ଓକେ, ଦେଖ ନାଁ ପଳେଇ ଆସିଲା ଏଠି, ଏଠି ଆସିଲା ସର୍ନେମ୍ ପଳେଇ ଆସିଲା, ମେଲ୍ ପଳେଇ ଆସିଲା, ମୁଁ ଯାହା ଆଗରୁ କ୍ଲିକ୍ କରିଛି ସେ ଆସିବ, ତା'ପରେ ଡେଟ୍ ଅଫ୍ ବାର୍ଥ ଏଣ୍ଟ୍ରି, ଆଧାର କାର୍ଡ଼ରେ ଯେଉଁ ଜନ୍ମ ତାରିଖ ଅଛି ଏଇ ଜନ୍ମ ତାରିଖ ପକେଇବ, ତା'ପରେ ବାପାଙ୍କ ନାମ ଫାଦର୍ସ ନେମ୍ ଏଇଠି ଲେଖିବ, ତା'ପରେ ମ୍ୟାରିଟାଲ୍ ଷ୍ଟାଟସ୍ ମ୍ୟାରେଜ୍ କି ଅନ୍ମ୍ୟାରେଡ଼୍ ତାହା ବି ଏଠି ଲେଖିବ, ନେଚର୍ ଅଫ୍ ୱାର୍କ ତୁମେ କେଉଁ ଟ୍ରେଡ଼୍ରେ କାମ କରୁଛ ତାହା ମଧ୍ୟ ଲେଖିବ, ଏଠି ଏଜୁକେସନ୍ କ୍ୱାଲିଫିକେସନ୍ କେତେ ତାହା ବି ଲେଖିବ ହେଲା, ଟ୍ରେନିଂ ଡିଟେଲ୍ସ କିଛି ଦେବା ଦରକାର ନାହିଁ ହେଲା। ଆର୍ ୟୁ ମ୍ୟାରିଗେଟ୍ ୱାର୍କର, ଯଦି ତୁମେ ଓଡ଼ିଶା ବାହାରେ କାମ କରୁଛ ତାହେଲେ ୟେସ୍ କରିବ, ଯଦି କାମ କରୁନ ତାହେଲେ ନୋ କରିବ। ମୁଁ ବର୍ତ୍ତମାନ ନୋ କରିବାକୁ ଦେଉଛି, ରହିବାକୁ ଦେଉଛି ନୋରେ। ନେଚର୍ ଅଫ୍ ୱାର୍କଟା କ'ଣ ତୁମକୁ ବୁଝେଇ ଦେଉଛି, ତୁମେ ଯେଉଁ ଟ୍ରେଡ଼୍ରେ କାମ କରୁଛ ସେଇଟା ନେଚର୍ ଅଫ୍ ୱାର୍କ, ବାର୍ପେଣ୍ଟର ହଉ, କାର୍ପେଣ୍ଟର ହଉ ବା ହେଲ୍ପର ହଉ ବା ଇଲେକ୍ଟ୍ରିସିଆନ୍, ଯେକୌଣସି ଟ୍ରେଡ୍ କାମ କରୁଛ ସେ ଟ୍ରେଡ୍ ତୁମେ, ମନେକର ମୁଁ ଢାଳୁଛି ଏଠି ପେଣ୍ଟର, ଓକେ, ଏଇଟା ଏଜୁକେସନ୍ ତୁମେ ବେଲୋ 5 କି 7th କ୍ଲାସ୍ ପଢ଼ିଛ, କି ବେଲ ମାଟ୍ରିକୁଲେସନ୍ ବି ମାଟ୍ରିକୁଲେସନ୍ ଯାହା ବି ପାଠ ପଢ଼ିଛ, ଏଣ୍ଟ୍ରିମେଣ୍ଟ ଯାହା ବି ଗ୍ରାଜୁଏସନ୍ ଯାହା ବି କରିଛ ତୁମେ ଏଠି ତାହା ଫିଲ୍ଅପ୍ କରିବ। ମାଟ୍ରିକୁଲେସନ୍ ଦେଉଛି ଏଠି, ତାପରେ ନେକ୍ସଟ ଆସିଲା, ଏଠି ଆସିଲା କ'ଣ ଆଡ୍ରେସ୍, ଏଠି ଆଡ୍ରେସ୍ ଫିଲ୍ଅପ୍ ଫିଲ୍ କରିବ ହେଲା, ରୁରାଲ ଅର୍ବାନ ଦୁଇଟା ଜିନିଷ ଦେଇଛି, ଯଦି ତୁମେ ଯଦି ତୁମର ଯଦି ଗାଉଁଲି ଏରିଆ ଯାଉଛି ତାହେଲେ ରୁରାଲ କ୍ଲିକ୍ କରିବ, ଯଦି ବଜାରରେ ଯଦି NSରେ ଯାଉଛି ତାହେଲେ ଅର୍ବାନ କ୍ଲିକ୍ କରିବ। ଆମେ ଏଠି ମୁଁ ରୁରାଲ ଏରିଆ ରହିବାକୁ ଦେଉଛି, ସିଲେକ୍ଟ ଷ୍ଟେଟ୍ ତୁମଠୁ ଷ୍ଟେଟ୍ ସିଲେକ୍ଟ କରିବ, ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ଯେଉଁ ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ଅଛି ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ କ୍ଲିକ୍ କରିବ, ବ୍ଲକ୍ ଭିଲେଜ୍ ଦେଖିବ, ଯେଉଁ ଗାଁ ତମ ଯେଉଁ ଗାଁ ହେଇଥିବ ସେ ଗାଁ ଏଠି କ୍ଲିକ୍ କରିବ, ପଞ୍ଚାୟତ ଯାହା ବି ହେଇଥିବ ପଞ୍ଚାୟତ କ୍ଲିକ୍ କରିବ, ଏଇଠି ମାରିବ ପିନ୍ ନମ୍ବର। ଓକେ, ତାପରେ ଯଦି ତୁମର ପ୍ରେଜେଣ୍ଟ ଆଡ୍ରେସ୍ ଆଉ ପରମାନେଣ୍ଟ ଆଡ୍ରେସ୍ ସେମ୍ ଅଛି ତାହେଲେ ଏଇଟାକୁ କ୍ଲିକ୍ କରିଦେବ, କ୍ଲିକ୍ କଲା ମାନେ ତୁମର ଉପରେ ଯେଉଁ ଆଡ୍ରେସ୍ ଥିବ ତଳେ ସେଇ ଆଡ୍ରେସ୍ ପଳେଇ ଆସିବ। ଓକେ, ନେକ୍ସଟ ଯିବ ହାଭିଂ ଏ ଫ୍ୟାମିଲି, ଯଦି ତୁମେ ମ୍ୟାରେଡ଼୍ ବାଲା ତାହେଲେ ଫ୍ୟାମିଲି ବାଲା, ଯଦି ତୁମେ ଏକା ରହୁଛ ତାହେଲେ ଫ୍ୟାମିଲି ନୋ କରିବ, ତେଣୁ ଫ୍ୟାମିଲି ବାଲା ମୁଁ ୟେସ୍ କରିବାକୁ ଦେଉଛି। ଏଇ ଯେକୌଣସି ଫ୍ୟାମିଲି ନାଁ ଢାଳିବ, ମନେକର ୱାଇଫ୍ ହେଲେ ୱାଇଫ୍ ନାଁ ପକେଇବ ଏଇଠି, ୱାଇଫ୍ଙ୍କ ନାଁ ଢାଳିବ ଏଇଠି, ତାପରେ ୱାଇଫ୍ଙ୍କ ଆଧାର କାର୍ଡ଼ ନମ୍ବର ଢାଳିବ, ଡେଟ୍ ଅଫ୍ ବାର୍ଥ ଢାଳିବ ହେଲା,
তারপরে নেক্সট যে ওইটা আমার তো ওইটা দেখছি ক্লিক করে আপনি এটা ক্লিক করবো, ক্লিক কলা পরে আর মেম্বর তোম ফ্যামিলি যেতে জন মেম্বর রয়েছে সমস্তক না ক্লিক করে গোটে গোটে থাকে ভরব তাকে আর মেম্বর করি নেক্সট নেক্সট ফিল আপ করি চলবে ওটা ওই তলকু যাওয়া। তারপরে আসলে আসলে নমিনি, নমিনি নমিনি কাকে রাখব দেখ সিলেক্ট নমিনি এটি যেত না ফিল আপ করে দেব মনে করো তোমার ওয়াইফ হোক কি ব্রদর হোক কি বাপ হোক কি বউ হোক যা না ধরিব ওয়াইফ সিলেক্ট নমিনি কলে সে তাঁর না সমস্ত প্লেস তুমি যাকে চাইলে সে নমিনি রাখতে পারব আর তাঁর আধার নম্বর এটি ক্লিক করব এটি তাঁর আধার নম্বর দেব হলো ওকে এটি তাঁর জন্ম তারিখ তাঁর আড্রেস আউটে রিলেশনশিপ তুমি যা না ধরিব সেটা মো রিলেশন কোন ওয়াইফ হেবে কি ব্রদর হেবে কি ফাদর কি মদর যাহা বি রিলেশন হবে সে রিলেশন এটি ক্লিক করব হলো। আর শেয়ার পরসেন্টেজ এটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার পরসেন্টেজ ভালো রাখব কে 100 রাখব ওকে। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর তাঁকর কেউ ব্যাঙ্কের খাতা আছে সে ব্যাঙ্ক ক্লিক করব সব প্রকার ব্যাঙ্ক পড়ে আসছে চাহিব যে ব্যাঙ্ক সে ব্যাঙ্ক রাখিপার হলো। নেম অফ ব্রাঞ্চ ব্রাঞ্চ সে ব্যাঙ্কর ব্রাঞ্চ কেউ অছি তোমার পাখাপাখি যেহেতু খাতা খুলেছ সে ব্রাঞ্চ নাম দেব আইএফ কোড নম্বর ধরব আধার লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর অ্যাকাউন্ট নম্বর আপনি ফিল আপ করব একার নমিনি রহ ওকে আর হল কনফর্ম অ্যাকাউন্ট নম্বর ধরিকি আর ডিটেলস করব ফার্স্ট ডিটেল ক্লিয়ার হয়ে যাবে তারপর তলকু যাওয়া। এটা এটা হল সবুঠ ইম্পর্টেন্ট চ্যাপ্টার লেবর কার্ড বাহার করব তাপরে তুমি প্রুফ দেওয়া পড়ব কি তুমি কেউ কাম করছ সেই কম করব তুমি নেম অফ এস্টাবলিশমেন্ট বা এমপ্লয়ার তুমি যা অন্ডরে কাম করছ তা না এটি ফিল আপ করে যে কোম্পানি অন্ডরে কাম করছ তুমি যে কোম্পানি অন্ডরে কাম করছ তাহা এটি ফিল আপ করব আর হল রেজিস্টার নম্বর যে কোম্পানি কাম করছ তার রেজিস্টার নম্বর থাকবে সে রেজিস্টার নম্বর এটি ফিল আপ করব আর হল কন্টাক্ট পর্সন, কন্টাক্ট পর্সন যে লোক তুমি মানে কন্টাক্ট হিসাবে নেইছি তা না ফিল আপ করব এটি ওকে। আর হল মানে কন্টাক্ট নম্বর, কন্টাক্ট নম্বর ইম্পর্টেন্ট নয় চাইলে ভরিপার ন ভরিপার আর হল এটা ওয়েদর বি এস্টাবলিশ গভর্নমেন্ট বা প্রাইভেট এই দুইটা জিনিস যদি তুমি কাম করছ গভর্নমেন্ট অন্ডরে তাহলে গভর্নমেন্ট পকাইব যদি প্রাইভেট অন্ডরে কাম করছ প্রাইভেট গভর্নমেন্ট কম হল তুমি যদি আমার যদি মনরেগা কার্ড যেটা আমার জব কার্ড পঞ্চায়েত অন্ডরে হচ্ছে তা অন্ডরে কাম করছ সেটা যাব গভর্নমেন্টে যাবে হল তাকে ওইটি পকাইব যদি তুমি কোনোসি প্রাইভেট সেক্টরে কাম করছ তাহলে প্রাইভেট পকাইব। নেচার অফ ওয়ার্ক যেটা তুমি প্রথম কইলি ইলেকশন হোক কি প্লম্বর হোক মেসন হোক যা বি তোমার ট্রেড থাকে ট্রেড পকাইব হল। এস্টাবলিশমেন্ট আড্রেস তুমি যেটি কাম করছ তার আড্রেস যে সিটিতে কাম করছ সেই সিটির আড্রেস দেব কিংবা যদি মনরেগা কার্ডে তুমি আপ্লাই করা চাহ জব কার্ড জরিয়া তাহলে তোমার পঞ্চায়েতর আড্রেস তুমি ঢালিব এটি ওকে। আর সেটা কোথায় যাচ্ছে উর্বান যাচ্ছে কি রুরাল যাচ্ছে যদি গাউন এরিয়া যাচ্ছে তাহলে দেবো কোনো রুরাল যদি তোমার এনএসএল যাচ্ছে তাহলে উর্বানরে ক্লিক করব ওকে। তারপরে যা তারপরে কোন সেটা স্টেট যেহেতু তুমি এস্টাবলিশমেন্টে কাম করছ তা স্টেট পকাইব এটি এটা তার আসবে কোনো ডিস্ট্রিক্ট আসবে হল এটি কম করে ব্লক পকাইব এটি ভিলেজ এটি গ্রাম পঞ্চায়েত তা পিনকোড হল এমপ্লয়ি সার্টিফিকেট বাহার তোমাকে তো সার্টিফিকেট যে দেছি যদি কোণী ট্রেড ইউনিয়নে কাম করছ সে ট্রেড নাটা এটা শো করব সে ট্রেড না দেব এটি কিংবা যদি মনরেগা কার্ডে তুমি কাম করছ গভর্নমেন্ট হিসাবে যদি জব কার্ড হিসাবে কাম করছ তাহলে তুমি ওইটি গভর্নমেন্ট বিলে লেখিপারি ওকে। তারপরে সবুঠ ইম্পর্টেন্ট জিনিস হল তুমি প্রথমরু কইছি লাস্ট 2 বছর এক্সপিরিয়েন্স দরকার সেই লাস্ট 2 বছর এক্সপিরিয়েন্স কি দেব তোমাকে যদি তুমি কোণী ট্রেড ইউনিয়নে কাম করছ সে তুমি সার্টিফিকেট ইস্যু করব সার্টিফিকেট পেপর মধ্যে তুমি কেউ মিলিপার তোমাকে লাস্ট ভিডিও লাস্টে মধ্যে আমি তোমাকে কেবি হল। লাস্ট 2 বর্ষ যদি কহিলি লাস্ট 2 বর্ষের এক্সপিরিয়েন্স দেব এটি এটি পকাইব এক্সপিরিয়েন্স এটি আর এটি তাহলে আরম্ভ শেষ ওকে। তারপরে আসলে অদর ডিটেলস তোমার ক্যাটেগরি কোণ তাহলে ধরবো এটি জেনারেল হোক ওবিসি হোক এসসি যাহা বি যে কাস্ট থাকবে সে কাস্ট পকাইব রিলিজন হিন্দু মুসলিম খ্রিস্টিয়ান যাহা বি থাকবে তাহা পকাইব আর ফিজিক্যাল চ্যালেঞ্জ যদি তুমি কোণী হ্যান্ডিক্যাপ পর্সন তাহলে ইয়েস করব যদি হ্যান্ডিক্যাপ পর্সন তাহলে নো করব যদি নো করবাকে দেখছি ডু ইউ হ্যাভ এনএফএসএ আর এসএফএস তোম পাখে রাশন কার্ড অছি কি নাই রাশন কার্ড 2 প্রকার যদি না জাণি না তাহলে আগ ভিডিও দেখ জাণিপার গোটে হল কোণ ন্যাশনাল থ্রু মিলছে আউ গোটে স্টেট থ্রু মিলছে যদি তোম পাখে অছি তাহলে ইয়েস করব যদি না তাহলে নো করব ওকে হলো। এইটি যে আপ্লাই করছি তার ব্যাঙ্ক নম্বর ধরব এটি অ্যাকাউন্ট হোল্ডার নেম যা নাঁরে খাতা আছে তা না ধরব আর হলো ব্যাঙ্ক যে ব্যাঙ্ক তোমার সে ব্যাঙ্ক না দেব এটি
নেম অফ ব্রাঞ্চ সেম জিনিস ব্রাঞ্চ নাম দেব আইস কোড দেবো এটি আদার অ্যাকাউন্ট নম্বর এইটি দেবো আর কনফার্ম অ্যাকাউন্ট নম্বর এইটি দেবো তারপর আছে ডকুমেন্ট আপলোড ডকুমেন্ট আপলোড হল ভেরি ইম্পর্টেন্ট জিনিস ডকুমেন্ট ঠিক আপলোড ন করব তাহলে তোমার সাকসেস হব না ডকুমেন্ট কোন কোন আপলোড করে তুমি কই দেছি আমি এটি প্রথমে দেব আধার কার্ড এটা ব্রাউজার ক্লিক করলে আসবে ফাইল অপলোড হবে ফাইল কোন আধার কার্ড অপলোড করব তারপরে আসবে পাসপোর্ট সাইজ ফটো গোটে দেব ওকে তারপরে সরি প্রথমটা আসলে কোন ব্যাঙ্ক পাসবুক তারপরে আসবে পাসপোর্ট সাইজ ফটো এটি আসবে আধার কার্ড ওকে তারপরে সিগনেচার অ্যাপ্লিকেন্ট যে অ্যাপ্লিকেন্ট যে বি অ্যাপ্লাই করছে তার সিগনেচার স্ক্যান করে অপলোড করবে এটি আর এমপ্লয়মেন্ট সার্টিফিকেট এটা হল এমপ্লয়েড জিনিস এটা যে ট্রেড ইউনিয়নে কাম করছে তার সার্টিফিকেট ইস্যু করব কিংবা যদি তুমি যদি মনরেগা থ্রুরে কাম করছো জব কার্ড হিসাবে সে অনলাইনে গোটে পেপর বাহারি তাকে নিয়ে তুমি সরপঞ্চ পাখে সাইন করে আনিকি তাকে অপলোড করে পারিব তো মু দেখে দেবি এবে অপলোড অপলোড হেলা পরে তাকে কেমিতি তুমি ট্রাক করে পারিব আউ তো সার্টিফিকেট পেপর তুমি কোটি মিলিব দেখে দেবি ওকে এতে সব কাম সরলা পরে তারপরে অপলোড ডকুমেন্টে ক্লিক করিব অপলোড ডকুমেন্ট সরলা পরে তাহলে তলকু যা এই গোটে দেখি আকসেপ্ট আন্ড টার্ম কন্ডিশন আকু ক্লিক করিবা তারপরে আসবে পে নাও পে নাওরে মাত্র 20 টাকা গোটে ফিস কটিব তোমার পে নাওরে তারপরে তলে যেটা বক্স আছে সবটা ক্লিক করিবে দেন সাবমিট বটন উপরে ক্লিক করিবে যদি তুমি ফর্ম ভুল আছে ঠিক আছে দেখবাকে চাহছ তাহলে প্রিভিউ মারিকি চেক করিপার নচেত যদি ফর্ম ঠিক আছে তাহলে সাবমিট মারিকি ক্লিয়ার করিদেবে হল ক্লিয়ার করে সারা পরে তোমাকে গোটে আপ্লিকেশন নম্বর গোটে প্রিন্টআউট বাহারিব সে আপ্লিকেশন নম্বরটা দায়িত্ব রাখব নেক্সট তুমি কবে এবে আপ্লিকেশন নম্বরটা কিন্তু ট্রাক করব তো আপ্লিকেশন নম্বর ট্রাক করে কহিলে দেখ আউটে ট্যাব মু ওপন করছি সেম জিনিস এডি বি লিখিবি মু নির্মাণ শ্রমিক আসিলা এন্টার করিবি এইটি এবার দেখ এইটি না কম দিয়েছি এটি হল কোণ নির্মাণ শ্রমিক এটা কনস্ট্রাকশন ওয়ার্কার লগ ইন আপ্লিকেশন ট্র্যাকিং ওকে আপ্লিকেশন ট্র্যাকিং দেখো আমি ক্লিক করিবা যে আপ্লিকেশন নম্বর যে ফর্মর বাহার তাকে এটি ক্লিক করিব ক্লিক করিকি সর্চ কলা মানে তার যে কোণী কোটি মানে তোমার সকসেস হয়েছে কি নাই কিংবা কোণী কারণ যোগ কটি যাই তা তুমি ইজিলি জাঁপারি ওকে এবার তোমাকে দেখেবি ফর্মটা তুমি যে আমার সার্টিফিকেট ফর্মটা কোটি পাইপার তুমি তাপরে কম করবে মু ফের ওপন করছি আমার লেবর সাইট আসলা প্রথম ওয়েবসাইট ওপন করবে মেন ওয়েবসাইট টু ডে চেঞ্জ মিলে কো এ ডাউনলোড আকু আমি ক্লিক করি এক দুই তিন সেটা কৌছি যদি ট্রেড ইউনিয়ন পাখে কাম করছ তাহলে তুমি দেখ তিন নম্বর ফর্মটা এই দিন দিয়েছি মডেল ফর্মাট সার্টিফিকেট ইস্যু প্রুফ পাই ট্রেড ইউনিয়ন ওকে আকু তুমি এ ডাউনলোড হয়েছে আছে ডাউনলোড বটনে ক্লিক কলে পেজ ডাউনলোড হয়েযিব যদি কৌশি লোক যদি তুমি কে যদি আমার পঞ্চায়েত অন্ডরে মনরেগা কার্ডরে কাম করছি তাহলে এই ফর্মাটে দেখে দেখি দিও মডেল ফর্মাটে এমপ্লয়ি সেলফ ওয়ার্কর আকু তুমি ক্লিক করিব ক্লিক কলা পরে আমার যে জব কার্ড পাই সার্টিফিকেট পেপর ডাউনলোড হয়েযিব তা যাহাকে নিয়ে তুমি সরপঞ্চ পাখে সাইন করি অপলোড করিপারিব তোমাকে দেখে দেবি নেক্সট ভিডিওতে আমার ফর্মটা আমার এই সার্টিফিকেট ফর্ম ফিল আপ হব যদি এপর্যন্ত আমার চ্যানেলকে সবসক্রাইব করে না তাহলে সবসক্রাইব করে নিহতু যাহাদ্বারা কি আমার যেকোন ভিডিও বনাইব সর্বপ্রথমে পাইপার জয় হোক।